পাগল হয়ে যাচ্ছে। পানি দেখি বন্ধুরা অসুবিধা কিছু না। মাছটা দেখেন, ব্ল্যাক কাপ গুলো একটু দেখেন। ওই হাড়িতে কি রাখো দিন ভাই, এটা রাখো দিন। এতে ছোট না এবার লোকজন দিয়ে একটু ডাকছেন দেখছেন কোনটা? এইটাই না হাবরে দেখছেন না? আচ্ছা ঠিক আছে। মাছের মুখ কই? হাফার করা হয় না, হাফার করা সব দুটো দেওয়া হয়ে যাবে, দুটো আন্ধা ও মাছ, বড় মাছ ধরে দেবে না, বড় মাছ ধরে দেবে না। তুমি কিষণ ভাই যাবা? কিষণ ভাই দেবে, হেলে থাকো তো তুই, ছেলে গাছ কাটা সেগুলো হেলে করে থাকো যা, হেলে থাক কই যা, ওই জায়গা দিতে ওই জায়গায় আগের দিন চিংড়ি খালি ছিলাম, সে ঘেরের মাঝখানে। হ্যাঁ বাটা খুব বিরক্ত করে খেলা, গরম কপি দেয় না গেলে। হ্যাঁ গরম কপি দেয় না, পায়ে শুধু খাবার মতো লাগে, এক সময় পায়ে কামড় লাগে। আচ্ছা রুটি বুরুটি দেবো, দেও এক সব দেও, লোকটা একটা আছে এদিক দেখছি যে
তাহলে বাটা এখন ভালো বেরাইলে কি হয়? না ছাড়ি দেওয়া বাইরে বাইরে থেকে যে দেওয়া বাইরে বাইরেও দেওয়ার দরকার কেন কি দরকার? কেন চাবি কেন চাবি চাবি দিও তো পাঠাইলে পাঠাইবে হ্যাঁ সেটা ভালো রেট আছে পাঠাইলে চাবি চাবি রাখা যায় না দাদা এটাও ছোট তো অন্য করে গুলো তো ভালো ওই এ মাছ দাও যাচ্ছে সব হাবা যাচ্ছে এইভাবে দেখ মাছ তো যে লাগছে ছোট ছোট হাবাই যে হাড়ি হাড়ি বুঝতে ছোট হাবাই বুঝতে হাওয়াই